पता नहीं ये कौन है। অনলাইন সাবস্ক্রাইব করছে, এই যে দেখে নাও। Hello family, welcome back to my channel. This is Susmita and you're watching CareOffSusmita. কেমন আছো সবাই? I guess এই ঠান্ডার মধ্যে ভীষণ কাঁপছো, আমিও কাঁপছি আর কাঁপতে কাঁপতে তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করতে চলেছি because this vlog is going to be very exciting. কারণ আমরা যাচ্ছি আজকে পিকনিকে। হ্যাঁ, আমি যেখানে কম্পিটিটিভ এক্সামস এর জন্য প্রিপারেশন নিচ্ছি সেখান থেকে আজকে আমাদের পিকনিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি ভাবলাম এই ব্লগটা তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। পুরো এক্সপিরিয়েন্সটা, এনজয়মেন্টটা, পজিটিভ ভাইবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো চলেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমাকে এখন খুব তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে বিকজ শীতের সকাল, বুঝতেই পারছো, সকালে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। 9টার মধ্যে আমাকে পৌঁছতে হবে। আমি এক্ষুনি যাবো, রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ভেন্যুতে। আর এই ব্লগটা কেন এক্সাইটিং হতে চলেছে একটু পরেই জানতে পারবে, সো দেখতে থাকো। অ্যান্ড যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে CareOffSusmitaকে। সো চলো এই ব্লগটাকে স্টার্ট করা যাক। Started as a whisper, message from a new world I'd never known. এক্সাইটমেন্ট যে আমি ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে করছি। যাচ্ছি টিয়ারাতে, এখন আমরা ট্র্যাকে করে যাচ্ছি। হ্যাঁ, আমরা ওখানে গিয়ে সবার সঙ্গে যখন এক হবো 95 জন হবো, না 96 জন হবো একসঙ্গে। তো এইটা একটা মজাই আলাদা। এই 2000 সালের শেষে আমরা একটা বিরাট অ্যাডভেঞ্চার করতে চলেছি। আমাকে শাশুড়ি ধরে আসতে হবে, তো বেশিক্ষণ লক করতে পারছি না। পৌঁছে গিয়ে দেখা হচ্ছে। লক করলে একটু পায় হবে। Tell me, can you hear the symphony? Panic, panic, খেলছি। এই বাচ্চাদের মতো দৌড়তে হচ্ছে, যে যাকে চোর ধরবে সে লক হয়ে যাবে এবং তার অন্যান্য ফ্রেন্ডসরা তাকে কি করে মানে তাকে ছাড়িয়ে দেবে। নতুন একটা মেয়ে জয়েন করেছে, তাকে আমরা চোর বানিয়ে দিয়েছি। এখন ডামসারাস খেলছি আর আমি টিমের টিম লিডার, আর ওখানে ওদের টিমের টিম লিডার ডিসাইড করছে আমাকেই ফার্স্ট বলতে হবে, অ্যাক্টিং করতে হবে। এই সিলেকশন হয়ে গেছে, চলো দেখা যাক কেমন হয়। I can hear it, oh, I can't stop the rush. Every page, I can feel it saving me. Tell me, can you hear this symphony? আমাদের এখন ডামসারাসে একটু ব্রেক হচ্ছে, কফি ব্রেক। এরপরে আবার ফিরবো খেলায়। শুধু মেয়েদের
নাচগুলো দেখাচ্ছে। আমরা ছেলেরা আমি ব্লগে দেখবো যে কতগুলো ছেলেরা নাচছে। 12 মাসে 13 বছর চ্যানেলটা সাবস্ক্রাইব করে Out of your mouth, you wish অনলাইন সাবস্ক্রাইব করছে, এই যে দেখে নাও। some miss you, but I know you miss your old self too. Silver once golden. There's only so much holding on you can take when your mind's at stake. Oh wait, do what you gotta do, what you gotta do. এখন একটা সারপ্রাইজ ওয়েট করছে আমাদের জন্য, তার জন্য আমরাও ওয়েট করছি। কি সারপ্রাইজ? Gotta do what you gotta do. সায়ন স্যার আমাদের ঘুরছেন এখন। I'll do you again. Some things I can't fix feels heavy on your chest. I wish I could carry the weight all on my back. Colors now faded. There's only so much hoping that I can't do, but I'd rather lose than lose you. Do what you gotta do, what you gotta do to be you again. Do what you gotta do, what you gotta do. আজকের পুরো প্রোগ্রামটা আমাদের এত সাকসেসফুল হয়েছে সায়নের জন্য। সায়নী এটা পুরো করেছে আমাদের স্যার। এই পরের বছর যেন প্রত্যেক বছর হয়। প্রত্যেক বছর যেন এটা হয়। এবছর আমার ফার্স্ট টাইম, তো চেষ্টা করবো যেন প্রত্যেক বছর এইভাবে পেতে পারি। হ্যাঁ, এইভাবে আমরা সবাই চলে আসবো নাচতে নাচতে। এত তাড়াতাড়ি তো তোমাদের ছাড়ছি না, কারণ কিছু গল্প শেয়ার করা আছে তোমাদের সাথে। তার আগে বলো তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো? এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে জানাও তোমাদের পিকনিকের এক্সপিরিয়েন্স। কারণ শীতকালের পিকনিক মানে ভীষণ আনন্দ আর ভীষণ মজা। আর আমি, আমার মা এবং অন্যান্য সবাই পিকনিকে এতটাই মজা গেছিলাম যে বনভোজনের আসল আকর্ষণ মধ্যাহ্নের ভুরিভোজ সেটাকে কভার করতে ভুলে গেছি। সকলের জন্য চিকেন বিরিয়ানি এবং যারা চিকেন খায় না তাদের জন্য এগ বিরিয়ানি এবং আলু বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট করেছিল সায়ন উইথ চাটনি অ্যান্ড স্যালাড। কি খিদে পাচ্ছে? তাহলে সেফটি মেনটেন করে ছোট্ট একটা পিকনিক তো করাই যায়। বাই দ্য ওয়ে, আর বেশি ব্লগটাকে বাড়াবো না, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তোমাদের আমার আর আমার মায়ের মন্দারমণির ব্লগটা ভীষণ ভালো লেগেছে, তাই জন্য আমি ডিসাইড করেছি এরপর থেকে তোমাদের কাছে কিছু ট্রাভেল ব্লগস নিয়ে আসবো। আমাদের ফ্যামিলির হিমাচল ট্যুরের একটা ব্লগ আছে, সেই ব্লগগুলো আমি পার্ট বাই পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই স্টে টিউনড, কারণ এই ব্লগটা ভীষণ ভীষণ অ্যাডভেঞ্চারাস, থ্রিলিং অ্যান্ড এক্সাইটিং হতে চলেছে। সো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দেন, টাটা, বাই অ্যান্ড লাভ ইয়োরসেলফ। ভোরবেলায় উঠে জানলাটার পর্দাটা জাস্ট খুলে ভয় পেয়ে গেছিলাম প্রথমে। একটু স্নোফলও হয়ে গেল, আমরা ভেবেছিলাম স্নোফলটা পাবো কি পাবো না। এরকমও হয়, মানে প্রকৃতির এরকম রূপ আছে।